কিছু মানুষ যেদিন বুঝবে আমার মূল্য, সেদিন তাদের কাছে আমার ছায়াটাও হয়ে যাবে অমূল্য। মায়াবতী, যেহেতু আমি তোমার রক্তের কেউ না, সেহেতু আমি তোমার আপন কেউ না, তাই আমাকে বলে নিজেকে বাঁচাও। ধুলাবালি সঙ্গে রেখে কি লাভ? তুমি না হয় ফুল দিয়ে তোমার সুন্দর জীবন সাজাও। পকেট ভর্তি টাকা ছিল, বাজারে পছন্দের অনেক জিনিস ছিল, তারপরও একটা মানুষ কিপটামি করে চলে গেছে। এখন তুমি যার টাকায় স্বপ্ন পূরণ করতেছ, তিনি হলেন তোমার বাবা, যিনি তোমার ব্যাংক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ছিল। কখনো দুঃখ ভালোবাসি নেই, অথচ আজীবন এই দুঃখই সঙ্গ দিল। জীবন সঙ্গী কালো হোক, অনেক কুৎসিত হোক, শুধু চরিত্রহীন না হলেই হয়েছে। তুমি অনেক জায়গায় কেঁদেছো ঠিকই, কিন্তু আমার জন্য কাঁদোনি। আমার দুঃখ বলতে আজকে আমি এটাই বুঝি, তুমি আমাকে কখনো ভালোবাসোনি। যারা আমাকে ভুল বুঝলো, তাদের এই ভুল সারা জীবন থাকুক। আসলে আমি স্বার্থপর ছিলাম, এই চিন্তা ভাবনা নিয়ে তারা সারা জীবন বাঁচুক। তারা বদলাতে বাধ্য করে, আবার বদলে গেলে দোষী করে। তারা থাকতে মূল্য দেয় না, আবার চলে গেলে বেঈমান বল। ভাইয়া জীবনে তো কষ্ট গা। ভাইয়া জীবন লগে কোনো অভিযোগ নাই, জিতে আইয়া না বুকের লগে বুক মিলাই বইতে আফন, আর জিতে যাবো গই যার আমার এতে দাফন। হায়রে বোকা, আমি তার সাথে কাটানো দিন ছিল কতই না রঙিন, আজ আমার ভেতরটা কাঁদে। মায়াবতী অন্য কারো হয়ে গেছে, আর ভালোবাসা হবে না তার সাথে। হঠাৎ করে যদি কোনো নোটিশ ছাড়াই হারিয়ে যায়, সীমাহীন প্রান্তর ভেদ করে কিছুদিন যদি দেখা না দেয়, নিকৃষ্টতম কষ্ট ভেদ করে যদি কিছু লেখার ইচ্ছে পোষণ না করে, তবে কি আপনাদের মনে পড়বে এই অশ্লীল কবিখ্যাত পাগল ছেলেটাকে? আমি নিজেই নিজেকে তুচ্ছ করেছি, অন্যের কাছে নিজের অবস্থানটা নিজেই নামিয়েছি। আমাকে সস্তা ভাবার মন মানসিকতা আমি নিজেই তৈরি করেছি। আমার সাথে বিশ্বাসঘাতকতা করার সাহসটাও আমি নিজেই দিয়েছি, কারণ আমি সুযোগ না দিলে কেউ আমাকে ছুঁতেও পারত না, ভাঙা তো দূরের কথা। ভুলটা আমারই, তাই নিজের প্রতি অভিযোগটা একান্ত নিজেরই।